প্রিয়, অবশেষে তোর আর আমার গল্পটাও শেষ। ভালো থাকিস তুই, নিজের খেয়াল রাখিস। পারলে হয়তো আমাকে মাফ করে দিস, আমি হয়তো তোর যোগ্য ছিলাম না। আমি চাই না আমার কারণে তোমার হাসিটা এক মুহূর্তের জন্য নষ্ট হোক। তুমি যে পথে হেঁটে আনন্দ খুঁজে পাও, সেই পথের ধুলো হয়েও আমি কখনো তোমার সামনে দাঁড়াতে চাই না। আমার উপস্থিতি যদি তোমার মনে ভার হয়ে ওঠে, এই ভেবে আমি নিজেকে সরিয়ে নিয়েছি কোনো অভিযোগ ছাড়াই। তুমি হাসো, মন খুলে হাসো, তোমার চোখে যেন আর কোনো ক্লান্তির ছায়া না নামে। আমি চাই তুমি ভালো থাকো, এটাই আমার শেষ চাওয়া, সবচেয়ে গভীর চাওয়া। হয়তো আমি তোমার জীবনের গল্পের কোনো পাতাই নেই, তবুও বিশ্বাস করে তোমার সুখের জন্য আমার এই সরে যাওয়া কোনো পরাজয় না, এটা আমার ভালোবাসার শেষ দায়িত্ব। আমি জানি তুমি হয়তো বুঝবে না আমি কি হারালাম, কিন্তু আমি জানি কি হারিয়েছি। আমি বুঝি ভালোবাসার মানে কখনো কখনো থেকে যাওয়া নয়, বরং চুপচাপ চলে যাওয়া। তোমার আনন্দে যদি আমার অনুপস্থিতি শান্তি আনে, তবে সেই শান্তির জন্য আমি নিজেকে মুছে ফেলতে রাজি। তুমি এগিয়ে যাও, নতুন আলোয় ভরে ওঠো। আমি দূর থেকেই তোমার ভালো থাকার কামনা করব। তুমি ভালো থেকো। অনেক আশা নিয়ে তোর হাতটা ধরেছিলাম, কিন্তু এতটা অবহেলা করবি বুঝতে পারিনি। তোকে মুগ্ধ করার মতো সুন্দর চেহারা হয়তো আমার নেই, তবে তোকে ভালোবাসার মতো সুন্দর একটা হৃদয় কিন্তু আমার আছে। সত্যিকারের কাউকে ভালোবাসার জন্য আলাদাভাবে সুন্দর চেহারার দরকার হয় না, দরকার হয় সুন্দর একটা মনের, যে মন দিয়ে ভালোবাসার প্রিয় মানুষটাকে মৃত্যু অবধি বুকে আঙলে রাখা যায়। কাল রাতে অনেক কান্না করেছিলাম যখন খেয়াল করে দেখলাম আমার মাথায় হাত রাখার মতো কেউ ছিল না। নিজের চোখ নিজেই মুছলাম, তখন বুঝলাম বাঁচতে হলে হাসতে হবে, হোক সেটা মিথ্যা হাসি। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবে, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে নিজের খেয়াল নিজেকে রাখতে হয়, অন্য কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।